গেঞ্জি খাই দে। জানি না তুই আমার বউ না? গেঞ্জি খোই তোমার সাথে যখন তোমার বাপ আমার বিয়ে দেয় তখন তো কইছিলে তোর বাবা সারা জীবন বসে খাবা, কাজ করে খাওয়া লাগবে না। কাজ করেই খাইতে হইব। কাজ করে খাইতে হবে, কাজ করেই খাইতে হবে। তোর বাবাই দেখো কাজ করে খাই না, আর দিতে পারবে না। দেখলাম না কোন দিকে যাবে কি করবে আমি তো বুঝে উঠতে পারি না। আপনি আমার বাবাকে বলে দিবেন আমাকে যেন এখান থেকে এসে আমি আর এই কষার লোক আর সংসার করুন না। আব্বা আমি তোমার একটা কথা কয়ে দিচ্ছি, তোমার সান্দার ভাড়া তোমার বৌমার আমি কিছু করলাম না, তা না হলে আমি ওর আমি তোমার শুনুন মানি না শুনি না জেঙ্গার নাম। আচ্ছা ঠিক আছে তুমি যাও, তোমার অনুরোধে কিছু করবো না, যাও। এই তুই আমার বাপের সামনে কলি কে আজ তোর বাপ আর তোর বাপ হাসপাতাল মানে এই আমার বাড়ির ভাত খাবার তোর তোর বাপ দিয়ে যায় রে। দেখো বাপ তোলা কথা বলবা না, বাপ তোলা কথা কবে না, বাপ তোলা কথা বলবা না। এই তুই খাইস আমার তা ঠুইয়া থাকিস আমার বালিশ, ঘুমাইস আমার খেতাই। আরে তোর বাপের কে? আমার বাপের বাড়িতে আইনা লইছি, তোমার 14 কোটি ভাগ্য তো আমি তোর বিয়ে করেছি। তুই তো তোমার আমার সিলি রে আমার আমি নাস্তা পানির ব্যবস্থা করি, চুপ মেরে একটু বসেন। হ্যাঁ বিয়ে, হ্যাঁ পানি নেন, নাস্তা করেন। হ্যাঁ ঠিক আছে, আল্লাহর নাম নিয়ে নেন। আমার কথা শোনে না, না না ও বাবা, ও বাবা শোনো না, শোনো না তোমার বৌমা ভালো না। ও বাবা শোনো না, শোনো না তোমার জামাই ভালো না। ওরে আমি ভালো রে,
সাতা সওবাল চোরার পদ্দাম দিস না সব কিছু পিছিয়ে ফেলবো তুই কোমার কিডা তোর বাবার তার বেশিস নাকি তুই আবার ঠাপে খালি শ্বশুর কুটুম খুব মানিস তুমি হাত নেই বসো তোর বাপের আছে সব কিছু ব্যস্ত আবার বিয়ে করবো আমি নইলে টাকা দাও তুমি